Hello everyone, today in this video we are going to discuss about differentiability. Differentiability emon ekta chapter jeta class 12 ebong diploma engineering student er jonno khub important ekta chapter. Ei chapter ta jodi amra bhalo bhabe na bujhte pari integration ebong integration differential equation oi chapter gulo ektu problem hoye jabe. Thik ache, to basic theke ekdom prothom theke porabo. एक एक करे वीडियो पार्ट वन पार्ट टू हिसाब से थाकबे. तो ये बेसिक कन्सेप्टर वीडियो और एटार पर ही एडवांस चले जाब. ठीक है, तो समय नष्ट ना करे शुरू कर. हाँ, फर्स्ट हमें जेटा जानब जे डिफरेंशिएबिलिटी आसले कि डिफरेंशिएबिलिटी अच्छा डिफरेंशिएबिलिटी चेक. ठीक है, मन करो हमारे इखने एक फंक्शन आचे, हमारे एक फंक्शन दिए चे y इज इक्वल टू एफ एक्स, जेटा एक रियल फंक्शन. रियल फंक्शन माने तर डोमेन आर रेंज बोथ बिलोंग्स टू रियल नंबर. ठीक, बोथ बिलोंग्स टू रियल नंबर. डोमेन आर रेंज जो रियल नंबर थाके ताहले ये फंक्शनटा रियल फंक्शन होय. तो आमी जो ये डोमेनर थे के एक पॉइंट सी निलम, सी बिलोंग्स टू रियल नम्बर सपोज, तो डोमेनर बिलोंग करे एरकम एक पॉइंट निलम सी, ओई पॉइंट चेक करते चाहिए डिफरेंशिएबल होबे कि ना ओई फंक्शनटा. ताहले एरकम केसे आमरा डिफरेंशिएशन करार जोन्नो ओई पॉइंटे जोदि आमरा डिफरेंशिएबल होय ताहले कि होबे लिमिट एक्सटेंड्स टू सी एफ एक्स माइनस एफ सी डिवाइडेड बाय एक्स माइनस सी. जिनिसटा एक्जिस्ट करते होबे, एई लिमिटटा जदि एक्जिस्ट करे, लिमिट कि एटा लिमिट एक्सटेंड्स टू सी एफ अफ एक्स माइनस एफ अफ सी बाय एक्स माइनस सी, एटा जदि एक्जिस्ट करे एटाके आमरा लिखते पारि एफ डैश कि एफ डैश सी. ठीक, एफ डैश सी माने ओई पॉइंटे पार्टिकुलार पॉइंटे सी एर डिफरेंशिएशन, सी पॉइंटे कि डिफरेंशिएशन कार फंक्शनेर, एटाके आमरा लिखते पारि लिमिट एक्सटेंड्स टू सी लिमिट एक्सटेंड्स टू सी एफ ओफ एक्स माइनस एफ ओफ सी एक्स माइनस सी. ओके, तो एबार एई लिमिटटा जदि एक्जिस्ट करे ताहले आमरा ओई पार्टिकुलार पॉइंट एक्स इज इक्वल टू जे सी निएछिलाम, एक्स इज इक्वल टू सी पॉइंटे डिफरेंशिएबल होबे, माने डिफरेंशिएशन करा जाबे. ठीक आछे, एखन एटा कि लिमिटटा एक्जिस्ट कि करे चेक करब. आमरा लिमिट कन्टिन्यूटीते देखेछिलाम जे लिमिट एक्जिस्ट कि करे करे लेफ्ट हैंड लिमिट आर राइट हैंड लिमिट जदि इक्वल हय तखन কি হয় লিমিটটা এক্সিস্ট করার চান্স থাকে. এইবার এখানে আমরা লেফট হ্যান্ড লিমিট করব না, এখানে করব লেফট হ্যান্ড ডেরিভেটিভ. তো লেফট হ্যান্ড ডেরিভেটিভ আমরা লেফট হ্যান্ড ডেরিভেটিভ চেক করব আর রাইট হ্যান্ড ডেরিভেটিভ চেক করব. যদি লেফট হ্যান্ড ডেরিভেটিভ আর রাইট হ্যান্ড ডেরিভেটিভ ইকুয়াল হয় তখন আমরা ওই পয়েন্টে পার্টিকুলার পয়েন্ট মানে সি পয়েন্টে কি বলবো যে ডিফারেন্সিয়েবল হবে. ওকে, তো লেফট হ্যান্ড ডেরিভেটিভ চেক করার জন্য আমরা এখানে লিমিট एक्सटेंस टू सी माइनस यूज करब, लिमिट एक्सटेंस टू सी माइनस. ठीक अच्छा, एखे लिमिट एक्सटेंस टू सी माइनस जो करी सी माइनस एफ ऑफ एक्स माइनस एफ ऑफ सी डिवाइडेड बाय एक्स माइनस सी, एटा जो लिमिट एक्सटेंस टू सी प्लस एफ ऑफ एक्स माइनस एफ ऑफ सी डिवाइड बाय एक्स माइनस सी एर समान होय, माने लेफ्ट हैंड डेरिवेटिव और राइट हैंड डेरिवेटिव जदि इक्वल होय तखन आमरा बोलबो कि एटा सी पॉइंटे डिफरेंशिएबल होबे. एखन एकटु डिटेल्से जाओयार जोन्नो नेक्स्ट स्लाइडे जाई. एटा कि करे होच्छे देखो, एखानो जदि एकटा आमरा ग्राफ नेई, ग्राफ बोलते एकटा सपोज एकटा कार्भेर निलाम, कार्भेर एखाने एकटा पॉइंट निलाम सी, एखाने एक पॉइंट निलाम सी. ठीक, हाँ सी पॉइंटे सी एखाने एक पॉइंट की सी, तो सी बराबर एखाने की जे कोऑर्डिनेटटा आसबे कोऑर्डिनेटटार कोऑर्डिनेट की होबे सी कमा एफ अफ सी. करेक्ट, तो सी कमा एफ अफ सी और एटाके नाम दिलाम धरो ए. आबार एटार एखाने एई जे एखाने एक कोऑर्डिनेट निलाम जा सोजा सोजा कि हलो सपोज एटा हलो सी प्लस एच और जेखने एच टेंस टू जिरो एक पॉइंट माने जिरोर काछाकाछि एक वैल्यू,
तो এখানে যে কোঅর্ডিনেটটা হবে এখানে কি হবে c c plus h कमा f of c plus h ठीक सेम ভাবে যদি এখানে c minus h একটা কোঅর্ডিনেট থাকে এখানে c minus h একটা কোঅর্ডিনেট এটা কি হবে c minus h कमा f of c minus h ঠিক তো এগুলো নামও দিলাম এটা b দিলাম এটা কি দিলাম c ওকে এখন দেখো আমি যদি এই ab পোরশনের এই যে ab পোরশনের যদি স্লোপ বের করতে যাই ab পোরশনের স্লোপ কি করে বের করব তো ab ab এর স্লোপ বের করতে পারি আমরা জানি স্লোপ দুই বিন্দুর বা টু দুইটা পয়েন্ট গিভেন থাকলে তার স্লোপ বের করার ফর্মুলা হলো y2 - y1 / x2 - x1 ঠিক তো y2 - y1 / x2 - x1 তো আমরা ab এর স্লোপ এই যে ab এর সরি ab ab এর যে স্লোপটা হ্যাঁ ঠিক ab এর স্লোপটা কি হবে বা নতি বাংলাতে যেটা বলে নতি এটা হবে y2 মানে f of c plus h f of c plus h minus f of c by c plus h minus কি c এটা হবে তো এখানে c c যদি কেটে দেই এটা কি ফর্ম করে এটা ফর্ম করে f of c plus h minus f of c divided by h এটা কি এটা হলো রাইট হ্যান্ড ডেরিভেটিভ এটা রাইট হ্যান্ড ডেরিভেটিভ কেন রাইট হ্যান্ড ডেরিভেটিভ এই যে c এর রাইটে আছে c এর রাইটে রাইট হ্যান্ড ডেরিভেটিভ তো সেম ভাবে যদি লেফট হ্যান্ড ডেরিভেটিভ বের করতে যাই লেফট হ্যান্ড ডেরিভেটিভ কি হবে লেফট হ্যান্ড ডেরিভেটিভ হবে f of c minus h minus f of c divided by কি divided by হবে c minus h minus c তো এই দুটো কাটাকাটি করলে আমরা এখানে পেয়ে যাব c f of c minus h minus f of c by minus h এটা কি লেফট হ্যান্ড ডেরিভেটিভ তো এখানে চিন্তা করো এই যে h tends to যদি 0 হয় h tends to যদি 0 হয় h যত ছোট হবে এই যে পয়েন্টটা এই যে ডিসটেন্সটা এটা ছোট হয়ে এই পয়েন্টে চলে আসবে ঠিক তো এই স্লোপটা আর এই স্লোপটা তখন ইকুয়াল হয়ে যাবে এই স্লোপটা যদি ইকুয়াল হয়ে যায় ইকুয়াল হলে এ পয়েন্টে এই যে এখানে এ পয়েন্টে এখানে একটা স্লোপ পাওয়া যাবে এই যে স্লোপ মানে সরি ট্যানজেন্ট এখানে একটা ট্যানজেন্ট পাওয়া যাবে ট্যানজেন্টের যে স্লোপটা হবে হ্যাঁ ট্যানজেন্টের যে স্লোপটা হবে এটাই তো এই স্লোপটা আর এই স্লোপটার কম্বিনেশন ঠিক তো এই দুইটা যদি আমরা h যদি টেন্স টু 0 হয় এটা তো একটা পয়েন্টে কনসেন্ট্রেট হবে তো পয়েন্টে আমি একটা যদি ট্যানজেন্ট ইউজ করি ট্যানজেন্ট বা স্পর্শক ওই স্পর্শকের যে স্লোপ হবে বা নতি হবে সেটাই হবে ওই সেকেন্ড ডেরিভেটিভ সরি ওই ডেরিভেটিভ ঠিক মানে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি f'c ওই f'cটা আসলে কি ওই যে পয়েন্ট পার্টিকুলার পয়েন্ট ওই পয়েন্টে যে ট্যানজেন্টটা আছে বা স্পর্শকটা আছে ওই স্পর্শকের স্লোপ ঠিক ওকে ওকে নেক্সট এটার পরে আমরা কি দেখব এবার এবার আমরা দেখব কোন একটা ফাংশন হ্যাঁ যদি কন্টিনিউয়াস হয় আচ্ছা এখানে একটু কনসেপ্ট আছে দেখো কোন একটা ফাংশন যদি কন্টিনিউয়াস হয় কন্টিনিউয়াস হয় এটা যে ডিফারেনশিয়েবল হবে তার কোনো কথা নেই ঠিক কিন্তু ডিফারেনশিয়েবল যদি হয় কোন একটা ফাংশন যদি ডিফারেনশিয়েবল হয় পার্টিকুলার একটা পয়েন্টে ওই পয়েন্টে কন্টিনিউয়াস মাস্ট হবে মানে ডিফারেনশিয়েশন হলে কন্টিনিউয়াস হবে বাট কন্টিনিউয়াস হলে ডিফারেনশিয়েশন হবে এটার কোনো মানে নেই এবার আমি একটু বুঝি সাপোজ এখানে একটা পাহাড় এভাবে আছে ঠিক এটা কন্টিনিউয়াস গ্রাফ কেননা আমি কলম না উঠে ডাইরেক্টলি আঁকতে পারি এবার এখানে একটা চূড়া আছে দেখো এটা একটা কনসিডার করলে একটা পয়েন্টের মতো আর একটা পয়েন্ট এটা এমন না একটা পয়েন্ট যেটার মধ্যে আমি চাইলে এভাবেও একটা ট্যানজেন্ট আঁকতে পারি এভাবেও একটা ট্যানজেন্ট আঁকতে পারি এভাবে একটা ট্যানজেন্ট আঁকতে পারি মানে মাল্টিপল ট্যানজেন্ট আঁকতে পারি এখানে তো মাল্টিপল ট্যানজেন্ট যদি এখানে আঁকা যায় এর মানে এখানে ডিওয়াই ডিএক্স বা ডিফারেন্সিয়েশন যদি করি এখানে মাল্টিপল স্লোপ পাওয়া যাবে
ঠিক মাল্টিপল স্লোপ পাওয়া যায়। তো মাল্টিপল স্লোপ যদি পাওয়া যায় এই যে পার্টিকুলার পয়েন্টটা এই পয়েন্টে ডিফারেন্সিয়েবল বা বায়ো ডিফারেন্সিয়েশন পসিবল হবে না, ঠিক কন্টিনিউ। তো এই কেসে এটাকে বলা যায় যে কন্টিনিউয়াস বাট ডিফারেন্সিয়েবল হবে না, কারেক্ট। এখন আমরা দেখব কোনো একটা ফাংশন যদি ডিফারেন্সিয়েশন হয়, ঠিক ডিফারেন্সিয়েবল যদি হয় তাহলে কন্টিনিউয়াস হবে, এটা আমরা চেক করব। ওকে, সাপোজ এক্স ইজ ইকুয়াল টু সি পয়েন্টে কোনো একটা ফাংশন ডিফারেন্সিয়েবল হয়েছে। তো ডিফারেন্সিয়াল হলে আমরা জানি লিমিট এক্সটেন্ডস টু সি এফ অফ এক্স মাইনাস এফ অফ সি ডিভাইডেড বাই এক্স মাইনাস সি ইজ ইকুয়াল টু এফ ডেস সি হবে, ঠিক। যদি একটা কোনো একটা ফাংশন এক্স ইকুয়াল টু সি পয়েন্টে ডিফারেন্সিয়েবল হয় তাহলে এটা স্যাটিসফাই করে, ঠিক। তো ডিফারেন্সিয়েবল যদি হয় আমি দেখাবো কন্টিনিউয়াস হবে। তো ডিফারেন্সিয়েবল হলে তো এটা হবে না। তো এখান থেকে আমি সলিউশনে যাচ্ছি, কী করে করি, আমি এফ অফ এক্স মাইনাস এফ অফ সি এইটুকু পোর্শন নিলাম, নিয়ে এটাকে লিখলাম এফ অফ এক্স মাইনাস এফ অফ সি ডিভাইডেড বাই এক্স মাইনাস সি ইনটু এক্স মাইনাস সি করতে পারি, সেম জিনিস উপর নিচে মাল্টিপ্লাই করতে পারি। এখন আমি যদি বোথ সাইডের লিমিট নিয়ে নিই, লিমিট এক্স টেন্স টু সি আবার লিমিট এক্স এক্স টেন্স টু সি যদি নিয়ে নিই, ওকে এক্স টেন্স টু সি নেই, এখানে যদি এটা সেপারেট করি লিমিট এক্স টেন্স টু সি এফ অফ এক্স মাইনাস এফ অফ সি ডিভাইডেড বাই এক্স মাইনাস সি ইনটু লিমিট এক্স টেন্স টু সি এক্স মাইনাস সি, ঠিক। তো এখানে দেখো এই যে পোর্শনটা আছে এটা আসলে কি, এটা হলো এফ ড্যাশ সি, ঠিক, ইনটু এখানে যদি আমি সি বসাই, লিমিটটা বসিয়ে দিই তাহলে সি মাইনাস সি। তো সি মাইনাস সি মানে এখানে জিরো, তো টোটালি ওভারঅল কি জিরো, ওকে। তো এখানে লিমিট এক্সটেন্স টু সি এফ অফ এক্স মাইনাস এফ অফ সি ইকুয়াল টু কি জিরো আসলো। তো এখানে যদি আমি সেপারেট করি লিমিট এক্সটেন্স টু সি এফ এক্স মাইনাস লিমিট এক্সটেন্স টু সি এফ অফ সি ইকুয়াল টু জিরো, ওকে। এখান থেকে আমি যদি এটা ওই সাইডে মানে লেফট সাইড থেকে রাইট সাইডে যদি এটাকে নিয়ে যাই, আর এখানে দেখো লিমিট এক্সটেন্স টু সি এফ এক্স এফ অফ সি এর মানে কি, এটা এফ অফ সিই থাকবে। কেন এফ অফ সি থাকবে, কারণ এখানে তো এক্স ভেরিয়েবল নেই, এখানে পুট করার কোনো জিনিস নেই। তো লিমিট এক্সটেন্স টু সি এফ এক্স ইকুয়াল টু হয়ে যাবে কি এফ অফ সি। আর আমরা জানি যদি কোনো একটা ফাংশনের লিমিট পয়েন্ট এই যে লিমিট সরি কোনো একটা পার্টিকুলার পয়েন্টে লিমিট আর ফাংশন পয়েন্ট যদি ইকুয়াল হয় এটা কি হয় কন্টিনিউয়াস, ঠিক। তো আমরা এখানে প্রুফ করে দিলাম যে কোনো একটা ফাংশন যদি ডিফারেন্সিয়েবল হয় এটা কন্টিনিউয়াস হচ্ছে, ঠিক। এখন আমরা চেক করব যে কোনো একটা ফাংশন কন্টিনিউয়াস যদি হয় ডিফারেন্সিয়েবল হবে কি হবে না। ওকে, এখন আমরা দেখব আমার যদি একটা ফাংশন দেওয়া থাকে এফ অফ এক্স ইজ ইকুয়াল টু মড অফ এক্স, আর আমাকে যদি মড অফ এক্স আর আমাকে যদি বলে এক্স ইজ ইকুয়াল টু জিরো পয়েন্টে এটা কি ডিফারেন্সিয়েবল হবে কি না চেক করতে, তাহলে আমরা কী করে চেক করব। তো আমরা জানি এক্স ইজ ইকুয়াল টু জিরো পয়েন্টে চেক করার জন্য আমার লেফট হ্যান্ড ডেরিভেটিভ রাইট হ্যান্ড ডেরিভেটিভ চেক করতে হবে। তো ফাংশনটাকে আমরা যদি রিরাইট করি, ফাংশনটাকে আমরা রিরাইট এভাবে করতে পারি মড এক্সের ভ্যালু এক্স হবে যদি এক্সের ভ্যালু গ্রেটার দেন ইজ ইকুয়াল টু জিরো হয়, মড এক্সের ভ্যালু মাইনাস এক্স হবে যদি এক্সের ভ্যালু লেস দেন ইজ ইকুয়াল টু সরি লেস দেন জিরো হয়। এখন এটা যদি লেফট হ্যান্ড ডেরিভেটিভ আমরা বের করতে চাই, লেফট হ্যান্ড ডেরিভেটিভ মানে কি এফ ড্যাশ সি, সরি সি না এখানে জিরো, তাহলে এফ ড্যাশ জিরো, ঠিক। তো লেফট হ্যান্ড এফ ড্যাশ জিরো ইজ ইকুয়াল টু লিমিট এক্স টেন্স টু জিরো মাইনাস এফ অফ এক্স মাইনাস এফ অফ জিরো ডিভাইড বাই এক্স মাইনাস কত জিরো এক্স মাইনাস জিরো, ওকে।
এবার এটা যদি আমি এইচ এ কনভার্ট করে দিই, এইচ এ কনভার্ট করে দিলে লিমিট কী হবে, লিমিট এইচ টেন্স টু জিরো, এইচ টেন্স টু জিরো হবে, লিমিট এইচ টেন্স টু জিরো এফ অফ জিরো মাইনাস এইচ মাইনাস এফ অফ জিরো ডিভাইডেড বাই কত, ডিভাইডেড বাই জিরো মাইনাস এইচ। ঠিক, তো এখান থেকে আমরা লিখতে পারি, এখান থেকে আমরা এখান থেকে এদিকে লিখছি, হ্যাঁ এখান থেকে লিখতে পারি ফাংশনের যদি ভ্যালু বসাই, যেহেতু জিরো মাইনাস, তো জিরো মাইনাসের জন্য ফাংশন কোনটা, জিরো মাইনাসের জন্য ফাংশন এটা, আর জিরোর জন্য ফাংশন কোনটা, জিরোর জন্য ফাংশন এটা। তো আমরা লিখতে পারি লিমিট এইচ টেন্স টু জিরো, লিমিট এইচ টেন্স টু জিরো এফ অফ, এখানে দেখো এফ অফ জিরো মাইনাস এইচ, মানে জিরো মাইনাস এইচ মানে জিরো থেকে ছোটো, তো জিরো থেকে ছোটোর জন্য এটা ফাংশন। তো মাইনাস এক্সের জায়গাতে লিখবো কত, মাইনাস এইচ, তো জিরো মাইনাস এইচ মানে তো মাইনাস এইচ, মানে এফ অফ জিরো, এফ অফ জিরো কত, এক্স, এক্সের জায়গাকে জিরো পুট করব, ডিভাইডেড বাই কত হবে, মাইনাস এইচ। তো এটার ফাইনালি কী আসছে, এখানে দেখো এখানে মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, আর এইচ এইচ কাটা গেলে মাইনাস ওয়ান। ঠিক, এবার আমরা যদি রাইট হ্যান্ড ডেরিভেটিভ চেক করি, রাইট হ্যান্ড ডেরিভেটিভে কী হবে, রাইট হ্যান্ড ডেরিভেটিভে ওকে আমি রাইট হ্যান্ড ডেরিভেটিভটা চেক করার জন্য আমি এটা ইরেজ না করে এখানে লিখি। এখন আমরা রাইট হ্যান্ড ডেরিভেটিভটা চেক করব কত আসে, ওকে ওকে রাইট হ্যান্ড এফ ড্যাশ জিরো ইজ ইকুয়াল টু, আমি যদি লিমিট এক্স টেন্স টু জিরো প্লাস এফ অফ এক্স মাইনাস এফ অফ জিরো ডিভাইডেড বাই এক্স মাইনাস জিরো করি, এখানে আমি যদি রিরাইট করি এটা এইচে কনভার্ট করি, লিমিট এক্স এইচ টেন্স টু জিরো এফ অফ জিরো প্লাস এইচ মাইনাস এফ অফ জিরো ডিভাইডেড বাই কত হবে, ডিভাইডেড বাই জিরো প্লাস এইচ। এটা আবার রিরাইট করলে ফর্ম করবে কি ফাংশনটা কি, এবার দেখো জিরো প্লাস এইচ, জিরো প্লাস এইচ মানে জিরো থেকে বড়, তো ফাংশনটা হবে এক্স, আবার জিরোর জন্য কি ফাংশনটা সেম এক্স, তো এক্সের জায়গাতে আমরা লিখতে পারি জিরো প্লাস এইচ, হ্যাঁ মাইনাস এফ অফ জিরো মানে কি জিরো ডিভাইডেড বাই কি হবে জিরো, ডিভাইড বাই হবে জিরো প্লাস এইচ মানে এইচ। ঠিক আছে, তো এই দেখো এখানে জিরো জিরো বাদ হয়ে এইচ এইচে কাটা গেলে ওয়ান হবে, ঠিক ওয়ান হবে। তো এখানে দেখো লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইড নট ইকুয়াল টু রাইট হ্যান্ড সাইড, এখানে আমরা কী দেখছি, এখানে দেখতে পাচ্ছি যে লেফট হ্যান্ড ডেরিভেটিভ নট ইজ ইকুয়াল টু কি রাইট হ্যান্ড ডেরিভেটিভ। তো আমি সুতরাং আমি বলতে পারি এক্স ইজ ইকুয়াল টু জিরো পয়েন্টে কি এফ এক্স ইকুয়াল টু মড এক্স ডিফারেন্সিয়েবল হবে না, মানে নট ডিফারেন্সিয়েবল, ওকে ডিফারেন্সিয়েবল পসিবল হবে না এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে। কিন্তু এইখানে একটা কনক্লুশন দেখো, আমরা কন্টিনিউটি যখন চেক করেছিলাম তখন মড এক্স সবসময় জানি মড এক্স কী হয়, মড এক্স সবসময় কন্টিনিউয়াস হয়। কেন, মড এক্সের গ্রাফটা কীরকম হয়, মড এক্সের গ্রাফটা এইভাবে হয়, এইভাবে গিয়ে এভাবে হয়, তো মড এক্সের ভ্যালু এভাবে যদি গ্রাফটা হয়, হ্যাঁ মড এক্স সবসময় কী হয় কন্টিনিউয়াস, কিন্তু মড এক্স কন্টিনিউয়াস হওয়া সত্ত্বেও মড এক্স এক্স ইকুয়াল টু জিরো পয়েন্টে কী হচ্ছে না, হ্যাঁ এক্স ইকুয়াল টু জিরো পয়েন্টে মড এক্স কন্টিনিউয়াস, কিন্তু এক্স ইকুয়াল টু জিরো পয়েন্টে মড এক্সের কি ডিফারেন্সিয়েশন করা পসিবল হবে না, এটা কনক্লুশন করা যায়। ওকে, তো নেক্সট ভিডিওতে আমরা কী দেখবো, ছোটো ছোটো এক্সাম্পল সলভ করা শুরু করে দেবো, ডেরিভেটিভের মধ্যে ডেরিভেটিভ ফাইন্ড করা শুরু করে দেবো। ঠিক আছে, তো সেকেন্ড পার্ট দেখার জন্য ওয়েট করো আর সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে রাখো, তাহলে সেকেন্ড পার্ট মানে এক্সাম্পল সলভ করা শুরু হয়ে যাবে কালকে থেকেই, ওইগুলো তুমি নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। ঠিক আছে, ওকে।